মা কি করো তুমি? পিষে সারাক্ষণ পিষে রান্না করে খিলাইলে দেখতেছো না পিষে রান্না খিলে তোমার কি বিয়ে করে কি জীবন নষ্ট? বিয়ে করে জীবন নষ্ট করে সবাই আধুনিক হয়ে গেছে, সবাই গুড়া পাড়া নিয়ে এসে রান্না করে খায়, খালি ছেড়ে আর রান্না করে। আর তুমি কি করতেছো? শিলপাটাতে পিষে দিচ্ছ, 80 যুগে ফেলে দিতে দিচ্ছ। কি রান্না করবা? মুরগি রান্না করবো। আবার কি রান্না করবো? মুরগি নিয়েছো আজকে 2 কেজি। পোষা মুরগি কি? না, মুরগি ভালো। মুরগি কি মরা? না, ভালো।